হাই ভিউয়ার, সালামু আলাইকুম। বাঙালি কবিরাজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। ওয়েলকাম টু বাঙালি কবিরাজ চ্যানেল। বন্ধুরা, আজকে আমরা জানবো সময় উপযোগী একটি বিষয়, যেটা এখন গ্রীষ্ম থেকে শীতের দিকে ঋতু পরিবর্তন হচ্ছে। এই সময়টায় আমাদের অনেকেরই একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে বিরক্তিকর খুসখুসে কাশি। তো আমরা জানবো সেই বিরক্তিকর খুসখুসে কাশি থেকে বাঁচার উপায় কি কি উপায় আমরা এই কাশিকে দূর করতে পারি। তো চলুন জেনে নেওয়া যাক। তো এই কাশি থেকে বাঁচতে আমাদের যা করণীয়, ১ নম্বরে মধু। প্রতিদিন ১ থেকে ৩ বার ১ টেবিল চামচ করে বিশুদ্ধ মধু গ্রহণ করুন। সবথেকে ভালো হয় ঘুমানোর আগে ১ চামচ মধু খেয়ে নিলে। মধুর অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কাশি প্রতিরোধে কার্যকর। ২. মশলা চা। ১ কাপ পানিতে সমপরিমাণ হলুদের গুঁড়া এবং মৌরি দিয়ে হার্বাল চা বানিয়ে দিনে ৩ বার করে পান করলে উপকার পাওয়া যায়। এছাড়াও ১ চা চামচ করে হলুদ ও গোলমরিচের গুঁড়া আধা কাপ পানিতে জাল দিন। কিছুক্ষণ পরে এতে একটি লবঙ্গ দিয়ে আরো ২ মিনিট জাল দিন। প্রতিদিন ১ টেবিল চামচ মধু মিশিয়ে এ চা পান করুন। ৩. আদা। আদার অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান গলার অস্বস্তি ভাব দূর করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে ১ কাপ আদা চা পান করতে পারেন। এছাড়া ১ কাপ পানিতে আধা কুচি জাল দিয়ে দিনে ৩ থেকে ৪ বার পান করে দেখুন, শুষ্ক কাশি কমে যাবে। ৪. পেঁয়াজ। ফুসফুসে কাশি দূর করতে পেঁয়াজ খুবই কার্যকর। আধা চা চামচ পেঁয়াজের রস এবং ১ চা চামচ মধু একসঙ্গে মিশিয়ে চায়ের মতো দিনে ২ বার করে পান করুন। পেঁয়াজের ঝাঁজ ফুসফুসে কাশি কমাতে সহায়তা করবে। ৫. রসুন। রসুন ফুসফুসে কাশি সারাতে দারুণভাবে কাজ করে। রসুনে থাকা এক্সপেক্টরেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান কাশি উপশমে কাজ করে। ১ চা চামচ ঘিয়ে রসুনের ৫টি কোয়া কুচি করে হালকা ভেজে কুসুম গরম অবস্থায় খেয়ে নিন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এ ধরনের আরো গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে আমাদের পরবর্তী ভিডিও লেসনগুলি দেখুন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।